আসসালামু আলাইকুম। আসমাস কুকিং আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো অনেক বেশি সুন্দর কালারিং আর আকর্ষণীয় একটা কেক ডেকোরেশন করে। কেক তৈরি হতে ডেকোরেশন পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটা। আর এই কেকটাকে আমি 3টা ডিম দিয়ে তৈরি করে নেব। আর এই কেকটা ডেকোরেশন করে নেওয়ার পর এর ওজন হবে 1.5 পাউন্ড। প্রথমে আমি 3টা ডিম ভেঙে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে একটু বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি হাফ কাপ চিনি নিলাম। আর এই চিনিটাকে আমি অল্প অল্প করে মিশিয়ে নেব। পুরোটা একসাথে দিয়ে মেশাবো না, 2 থেকে 3 বারে দিয়ে মিশিয়ে নিলেই হবে। আর খুব ভালো করে কিছুক্ষণের জন্য বিট করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি 3 টেবিল চামচ রান্নার তেল আর 1.5 চা চামচের মতো অথেন্টিক ভ্যানিলা এসেন্স আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে আরও কয়েক সেকেন্ডের জন্য একটু বিট করে নিয়েছি। এবার একটা চালনির উপর আমি দিয়ে দিচ্ছি 3/4 কাপ ময়দা। আমি 1 কাপের কাপ দিয়ে 1 কাপ থেকে একটু কম দিলে কিন্তু 3/4 কাপ হয়ে যায়। আর আপনারা যদি না বুঝতে পারেন এইভাবে, তাহলে ফুড কাপের যে কাপটা আছে সেই কাপের 3 বার দিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ 1/4 টিস্পুন দিয়ে দিলাম বেকিং সোডা। এবার অল্প অল্প করে চেলে এই ডিমের মিশ্রণের সাথে দেব আর আলতো হাতে মিশিয়ে নেব। এই কাজটা অবশ্যই সাবধানতার সাথেই করে নিতে হবে, আর না হয় কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আমার চ্যানেলে আরও বেশ কতগুলোই কেকের রেসিপি আছে, যারা দেখেননি চাইলে দেখে নিতে পারেন। আর খুব সহজেই কিন্তু পারফেক্ট কেক বাসায় তৈরি করে নিতে পারেন। 3 থেকে 4 বারে আমি মিশিয়ে নিয়েছি। যেই দলা দলা অংশগুলো আছে সেগুলোকে একটু ভেঙে আমি এই মিশ্রণের সাথে চেলে দিয়ে দিলাম। যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা সব কিছু আছে সেই জন্য। এর মধ্যে 1 টেবিল চামচ পানি আর 1 টেবিল চামচ আমি ভিনেগার ব্যবহার করেছি। আপনারা চাইলে লিকুইড গরুর দুধ মিশিয়ে নিতে পারেন, তবে খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে সবগুলোর সাথে। আর আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এই মোল্ডটা ছিল চওড়ায় 5.5 ইঞ্চি আর উচ্চতায় 3 ইঞ্চি। সম্পূর্ণ ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি আর নিচে কিন্তু আমি একটা বেকিং পেপারও বিছিয়ে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা নিয়ে নেওয়ার পর আমি একটা কাঠি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি, এতে করে এটার ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। আর কয়েকবার একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। চুলায় বেক করার জন্য চলে যাচ্ছি। আমি আগে থেকেই একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি চুলায়। আমার চুলার তাপ হলো 2000, আমি 500-তে রেখে কেক বেক করি। আর এই হাঁড়িটাকে আমি 10 মিনিটের মতো ফ্রিহিট করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে কেক মোল্ডটা বসিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা ছিদ্র থাকলে অবশ্যই সেটা বন্ধ করে দিতে হবে। আর অপেক্ষা করছি 35 মিনিট। 35 মিনিটের মধ্যেই কিন্তু কেকটা হয়ে যাবে। যেহেতু এটা স্পঞ্জ কেক, বেশি সময় লাগে না বেক হতে। তবে অনেক বেশি চুলার আঁচ বাড়িয়ে কখনোই কেক বেক করবেন না। চুলার আঁচটাকে লো আঁচ থেকে একটু বাড়িয়ে বেক করে নেবেন, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হয় কেকটা। এবার চলে যাচ্ছি ক্রিম তৈরি করতে। আর কেকটাকে আমি একটা পাশে রেখে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু কেকে ক্রিম ব্যবহার করতে হবে। এখানে আমি টপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি 1.5 কাপের মতো। আর এই ক্রিমটাকে ফ্রিজ থেকে নামিয়ে আমি বরফটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। বরফটা গলে গেলে এই ক্রিমটাকে খুব ভালো করে জাকিয়ে তারপর নিয়ে নিতে হবে। আমি মিডিয়াম স্পিড দিয়ে সবসময় বিট করে নেই। আপনারা চাইলে হাই স্পিড অথবা মিডিয়াম স্পিডে বিট করে নিতে পারেন। ক্রিমটা যখন কাঁটাটার সাথে লেগে থাকবে, পড়ে যাচ্ছে না, তখনই বুঝতে হবে একদমই পারফেক্টলি বিট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বিটারটাকে বন্ধ করে নামিয়ে নিলাম আর একটু আলাদা করে নিচ্ছি অন্য একটা পাত্রে। আমি এগুলোতে কালার মিক্সিং করে নেব। আসলে কালার মিক্সিং দেখাতে গেলে দেখা যায় অনেক বেশি বড় হয়ে যায় ভিডিওটা, সেই জন্য আজকে আমি কালার মিক্সিংটা আর দেখাচ্ছি না। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও দেয়া আছে কালার মিক্সিংয়ের, কীভাবে বেসিক কয়েকটা কালার দিয়ে অনেক সুন্দর সুন্দর কিছু কালার তৈরি করে নেওয়া যায়। একটা ভিডিও দেখলে কিন্তু আপনারা অনেকগুলো কালার তৈরি করে নিতে পারবেন। যারা দেখেননি চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেল থেকে। আর কেকটাকে আমি আনমোল্ড করে উপরের বেকিং পেপারটা সরিয়ে নিয়েছি। দেখুন কত বেশি স্পঞ্জি আর সফট হয়েছে কেকটা।
আমার এই হুবহু রেসিপিটা ফলো করে যদি আপনারা কেক তৈরি করেন, আপনাদের কেকটাও কিন্তু ঠিক এইরকম পারফেক্ট হবে। আমি একটা ব্রেড নাইফ দিয়ে স্লাইস করে নিচ্ছি। আজকের এই কেকটা আমি 3টা স্লাইস করব, আপনারা চাইলে 4টাও করতে পারেন। কেটে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট আর স্পঞ্জি। এবার আমি বোর্ডে একটা স্লাইস নিয়ে আমি কিছুটা পরিমাণ সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপটা আমি তৈরি করেছি হাফ কাপ পানির সাথে 2 টেবিল চামচ চিনি মিশিয়ে। সুগার সিরাপটা পুরোটা কেকের মধ্যে দিয়ে নেওয়ার পর তারপর আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বেশি করে ক্রিম লাগিয়ে নিতে পারেন, তাহলে আর একটু উঁচু হয়ে যাবে কেকটা। আমার কেকের হাইটটা যেহেতু এমনিতেই উঁচু, সেজন্য আমি অল্প করে ক্রিম লাগিয়ে নিচ্ছি। পরপর লেয়ারগুলো আমি বসিয়ে নিচ্ছি ঠিক একই রকমভাবে সুগার সিরাপ দিয়ে, তারপর ক্রিম লাগিয়ে নিলাম। আর আমি অল্প কিছুটা ক্রিম দিয়ে একটু ক্রাম কোটিং করে ডিপ ফ্রিজে রেখে দেবো 10 মিনিটের জন্য। আমি একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। কেকটা যেহেতু আমি বাসার জন্যই তৈরি করছি, সেই জন্য বোর্ড ব্যবহার করিনি, আপনারা চাইলে বোর্ডের উপরেই নিয়ে নিতে পারেন প্রথমেই। আমি 10 মিনিটের মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এনে আমি নীল কালারের ক্রিম দিয়ে খুব ভালো করে একটু উপরটা আর সাইডগুলো কভার করে নিচ্ছি। আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সবগুলো ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর ডিপ ফ্রিজে ক্রাম কোটিং করে রাখলে কিন্তু অনেক বেশি ভালো হয়, ফিনিশিংটা খুব তাড়াতাড়ি চলে আসে। এবার একটা ব্রেড নাইফ দিয়ে আমি ফিনিশিং করে নিচ্ছি। ব্রেড নাইফ দিয়ে ফিনিশিং করলে কিন্তু অনেক তাড়াতাড়ি ফিনিশিং চলে আসে। আর ব্রেড নাইফের যে কাটার সাইডটা আছে, সেই সাইডটা দিয়ে আমি একটা ডিজাইন করে নিলাম। আমি সাইডগুলো দিয়েও ঠিক একই রকমভাবে ব্রেড নাইফটা দিয়ে এরকম একটা ডিজাইন করে নিয়েছি। তারপর আমি সাদা ক্রিমটাকে একটা পাইপিং ব্যাগের ভিতর ভরে পাইপিং ব্যাগের মাথাটাকে একটু কেটে নিয়েছি আর একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করছি। এবার আমি একটা মিষ্টি কালার ক্রিম দিয়ে একটা রোজ তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে রোজটা তৈরি করে নিচ্ছি। প্রথমে কলিটা দিয়ে দিচ্ছি, তারপর আমি পাপড়িগুলোকে দিয়ে নিচ্ছি। আসলে গরমের কারণে ক্রিম গলে যায়, সেই জন্য কিন্তু ফ্লাওয়ারগুলো ঠিকমতো তৈরি করে নেওয়া যায় না। এই মিষ্টি কালারের ক্রিমটাকে আমি তৈরি করে নিয়েছি রেডমেন্ডের রেড ফুড কালার অল্প করে ক্রিমের সাথে মিশিয়ে। গোলাপটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাঝখানটায় বসিয়ে নিচ্ছি একটা ব্রেড নাইফ দিয়েই। আর দেখুন কি অবস্থা, ক্রিমটা একদম গলে যাচ্ছে। আরও একটা আমি কলি তৈরি করে নিচ্ছি। আসলে যদি ক্রিমটা না গলে যেত তাহলে আরও অনেক বেশি সুন্দর হইতো কেকটা, ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর হইতো। গলে যাওয়ার কারণে কোনো রকম ফ্লাওয়ার তৈরি করাই যাচ্ছিল না। আমি দুই পাশে 2টা কলি বসিয়ে নেওয়ার ইচ্ছে ছিল। আসলে কলিগুলো আমি যেমনটা চাচ্ছিলাম তেমনটা করতে পারিনি, কোনো রকম আর কি হয়েছে। মাঝখানের গোলাপটা থেকে একটু ছোট ছোট করে আমি দুই পাশে 2টা গোলাপ তৈরি করে বসিয়ে নিচ্ছি। ওই পাশেও একটা বসিয়ে নিলাম। এবার আমি সাদা ক্রিমটা দিয়ে আবারও একটু লম্বা লম্বা করে টেনে ডিজাইনটা করে নিচ্ছি। আসলে আমি বুঝতে পারছিলাম না আমি কিভাবে ডিজাইনটা করব। আমি ভাবছিলাম যে আমার মাথায় যেটা আসে আমি সেটাই করব। তো দেখা যাক কি হয় এই কেকটা লাস্ট পর্যন্ত। তারপর আমি একটু ডট ডট করে দিয়ে দিচ্ছি। আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপর আমি ভাবলাম যে এটা আর একটু পরে করি, নিচের বর্ডারটাকে দিয়ে নেই। তো আমি বর্ডারটাকে এই সাদা ক্রিমটা দিয়েই টেনে টেনে একটু ঘাসের মতো করে ডিজাইন করে দিচ্ছি। একই রকমভাবে নিচে আবারও আমি মিষ্টি কালার ক্রিম দিয়ে একটু ডিজাইন করে নেব। এবার আমি গোলাপগুলোর পাশে
পাতা তৈরি করে নিচ্ছি একটা লিপ নজেল দিয়ে। আর এই পাতা কালারের ক্রিমটাকে আমি তৈরি করে নিয়েছি স্কাই ব্লুর সাথে হলুদ কালার মিশিয়ে। পাতাগুলো সবগুলো গোলাপের পাশে দিয়ে নিয়েছি। এবার আমি চাচ্ছিলাম সামনের অংশটাতেও এই লিপ নজেলটা দিয়ে পাতাগুলো তৈরি করে নেব। আসলে লিপ নজেলটা একটু বড় ছিল, সেই জন্য আর পাতাগুলো তৈরি করে নিতে পারিনি। আরও একটা পাইপিং ব্যাগের ভেতর আমি হলুদ কালারের ক্রিম নিয়ে তারপর অল্প করে মাথাটাকে কেটে নিয়েছি। আর একটু ডট ডট করে ওইগুলোর পাশে ডিজাইনটা করে নিচ্ছি। আর দুই পাশে দুইটা কলির মতো দিয়ে নিয়েছি। হলুদ কালার ক্রিমটাকে এখানে দিয়ে নেওয়ার পর সাইডগুলোতে আমি একটু লাভের মতো করে নিচ্ছি। জাস্ট দুই সাইডে একটু চাপ দিয়ে টান দিলেই কিন্তু এটা লাভের মতো শেপ হয়ে যায়। আর এটা দেওয়ার কারণে কেকের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আবারও সবুজ কালারের ক্রিম ভরে নিয়েছি পাইপিং ব্যাগে। আর মাথাটাকে একটু কেটে নিয়ে আমি কেকের উপর ডিজাইনগুলো করে নিচ্ছি। এবার মিষ্টি কালারের ক্রিমটাকে ভরে নিয়ে আমি এই ফাঁকা যে অংশগুলো আছে সেগুলোতে ডট ডট করে কিছু দিয়ে দিচ্ছি। আর যে হলুদ কালারের কলিগুলো দেখছেন সেই কলিগুলোর উপর আমি একটু ওই হলুদ কালারের কলিগুলো যেভাবে দিয়েছি সেভাবেই দিয়ে নিয়েছি মিষ্টি কালারের ক্রিমটা দিয়ে। আর নিচেরগুলোতেও নিচের বর্ডারটাতেও আমি একই রকমভাবে সাদা ক্রিমটা যেভাবে দিয়েছি সেভাবেই দিয়ে নিয়েছি। আমার কেকটা কিন্তু একদমই রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা সুইট স্প্রিংকেলস। এটা দিলে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায় দেখতে কেকটা। দেখুন মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কিছু কিছু কেক থাকে যেগুলোকে ফ্রিজে রাখার পর বারবার শুধু দেখতে ইচ্ছে হয়। আমার এই কেকটাকেও আমি বারবার শুধু ফ্রিজ থেকে খুলে দেখছিলাম। কেক ডেকোরেশন করে নেওয়ার পর অবশ্যই নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দিবেন, না হয় ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। এতে করে ক্রিমটা অনেক ভালোভাবে সেট হয়ে যায়। এবার আমি কেটে নেব আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কত বেশি সফট হয়েছে। এই কেকটা কাটার সময় না আমার একটু ইচ্ছে হচ্ছিল না কাটতে, যেহেতু খাবার জিনিস সেটা তো কাটতেই হবে, তো সেই জন্য কাটলাম। দেখুন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে আর কেকটা কত বেশি সফট হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আমার এই ভিডিওটা দেখে কেক তৈরি করে নিতে পারেন। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম একটা কেক তৈরি করার। ফাইনালি যে আমি করতে পেরেছি সেই জন্য আমার অনেক বেশি ভালো লাগছে। আজকের এই কেকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন। নিয়মিত চ্যানেলের পাশে থাকার জন্য, নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে দিয়ে রাখবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।